ওয়াও গাইজ, এখানে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ভেহিকেল পরপর সাজানো রয়েছে। তো এগুলো আমি এক এক করে রিভিউ করে দেখাচ্ছি তোমাদেরকে। প্রথমে আমি আমার হাতে যে ভেহিকেলটা নিয়ে নিলাম, এটা হচ্ছে একটা সিএনজি অটো রিক্সা, 3 চাকার, খুবই অসাধারণ পিঙ্ক কালারের একটা সিএনজি অটো রিক্সা, মেটাল বডির। তো এটাকে আমি রেখে দিই। এরপরে গাইজ যেটা নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে একটা ডিএইচএল কুরিয়ার সার্ভিস ট্রাক, খুবই অসাধারণ। এটাও মেটালের তৈরি, খুবই অসাধারণ রিয়েলিস্টিক একটা ডিএইচএল কোরিয়ার ট্রাক। তো এটাকে আমি রেখে দিই। এরপরে গাইস যে ভেহিকেলটা আমি নিয়ে নিলাম, এইটা হচ্ছে একটা পুলিশ কার, পুলিশ এসইউভি কার, ফুল অফ ব্লু কালারের একটা পুলিশ এসইউভি কার, প্লাস্টিকের। তো এটাকে রেখে দিলাম। এরপরে গাইস যেটা নিয়ে নিলাম, এটা হচ্ছে একটা ট্রান্সপোর্টেশন ট্রাক, খুবই অসাধারণ এবং রিয়েলিস্টিক একটা কভার ভ্যান বা ট্রান্সপোর্টেশন ট্রাক। এবং গাইজ যেটা নিয়ে নিলাম, এটা একদম রিয়েলিস্টিক এবং খুবই অ্যামেজিং একটা ভেহিকেল। এটা হচ্ছে একটা এক্সকাভেটর, একটা খেলনা এক্সকাভেটর গাইজ, ইয়েলো অ্যান্ড ব্ল্যাক দুটি কালার কম্বিনেশনে একদম রিয়েলিস্টিক একটা এক্সকাভেটর ট্রাক। তো আমি এটাকে রেখে দিই। এরপরে গাইজ যেটা নিলাম, এটা হচ্ছে প্লাস্টিকের একটা কার গাইজ, এসইউভি কার, ব্লু আর পিঙ্ক দুটি কালার কম্বিনেশন, অসাধারণ একটা গাড়ি। এরপর গাইজ যেটা নিলাম, এটা আমার খুবই ফেভারিট একটা ভেহিকেল। এইটা হচ্ছে একটা ফায়ার রেস্কিউ ওয়াটার স্প্রে ট্রাক গাইজ, 6 হুইলারের, অরেঞ্জ অ্যান্ড হোয়াইট দুইটি কালার কম্বিনেশনে একটা চমৎকার ভেহিকেল। এরপর গাইজ যেটা নিচ্ছি, এইটা হচ্ছে একটা কার ক্যারিয়ার ট্রাক, রেড অ্যান্ড সিলভার দুইটি কালার কম্বিনেশনে একটা কার ক্যারিয়ার ট্রাক গাইজ। এটাকে আমরা রেখে দিই। এরপরে গাইজ যেটা নিব, সেইটা হচ্ছে একটা স্টিম ইঞ্জিন গাইজ, প্লাস্টিকের তৈরি, খুবই চমৎকার একটা স্টিম ইঞ্জিন, ব্লু আর গোল্ডেন দুটি কালারের কম্বিনেশন রয়েছে এখানে এবং প্লাস্টিক বিল কোয়ালিটির। সেটা রেখে দিই। এরপরে গাইজ যেটা নিচ্ছি, এইটা হচ্ছে একটা ডার্ট বাইক, অফরোডে বাইক চালানোর মতো সবচেয়ে উপযোগী একটা বাইক। এটা অরেঞ্জ অ্যান্ড পার্পল দুটি কালার কম্বিনেশনে একটা ডার্ট বাইক, যেটাকে আমি রেখে দিলাম। এবং গাইজ এরপরে যে ভেহিকেলটা আমার হাতে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা বাইসাইকেল, 2 চাকার, খুবই অসাধারণ পিঙ্ক কালার একটা বাইসাইকেল। তো এটাকে আমি রেখে দিই। এরপরে গাইজ যেটা আমি আমার হাতে নিয়ে নিচ্ছি, সেইটা হচ্ছে একটা স্কুল বাস, রেড কালারের স্কুল বাস গাইজ, একদম চিপ বিল কোয়ালিটির, খুবই অসাধারণ কালার, দেখো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে গাইজ যেটা নিয়ে নিচ্ছি আমার হাতে, এটা হচ্ছে একটা ক্যারিয়ার ট্রাক, অ্যানিম্যাল ক্যারিয়ার ট্রাক গাইজ, 6 হুইলারের, খুবই চিপ এবং হালকা পাতলা প্লাস্টিকের, প্রায় ভাঙ্গর মতো অবস্থা। এবং সর্বশেষ যে ভেহিকেলটা আমি আমার হাতে নিচ্ছি, এটা হচ্ছে একটা ডাম্প ট্রাক, একদম রিয়েলিস্টিক একটা মিনি সাইজের ডাম্প ট্রাক, 4 চাকার। তো গাইজ আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আরেকটা ভিডিওতে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।